এই আয়োজনটা দেখে মনে হচ্ছে হয় মান্না দে বা এরকম কেউ হয়তো স্টেজে এসছে, তারই প্রস্তুত চলছে। আই এম সরি, এমন কিছু নয়। আর আরও মজার কথা হচ্ছে যে আমি একসময় বলতাম যে আমি যদি দুটো লাইন গানে মানে সুরে একটু গান করতে পারতাম, আমার পৃথিবীতে সব থেকে সুখী মনে করতাম। কারণ তখন সুর বলে কিছু ছিল না, আজও আছে কিনা জানি না, তখন পুরো অসুরের রাজ্যে বাস করতাম। হ্যাঁ, তো যাই হোক, এখানে আমাদের অনুষ্ঠান শুরু হলো। এক দুই করতে করতে আজ একাদশ বর্ষে আমরা পালন করছি, এবং প্রথম থেকে গানের কোনো ব্যাপার ছিল না। আমার মনে হচ্ছে যেখানে পারিজাতে যখন অনুষ্ঠান করেছি তখন আমার কিছু ছিল না। তারপরে কী বলবো, সব কিছুতেই ভালো মন্দ আছে, তো তো ভালো মন্দ বহু কিছু আছে। তার মধ্যে ভালো দিক অন্তত আমি যেটা বলবো, লকডাউন পিরিয়ড, সব কিছু বন্ধ হয়ে গেলো, কোথাও কিছু নয়, সময় কাটাবার আছে। তখন হারমোনিয়ামে হাত দিলাম সারে গামা। অতনুবাবু তখন সামনের বাড়িতে গান শেখাতেন, আমার এক ছাত্র ওনার কাছে গান শিখতো, বলে যে আপনি মাস্টারের কাছে শেখান না? তারপর এই বুড়ো বয়সে কি হয় না? তাহলে স্যার আপনি বলুন। কষ্ট করে আমি একবার মানে সাহস করে অতনুবাবুকে বললাম। এখন অতনুবাবুর বদনতাই আর যার ভিতরের বদনা, আর একটা যেটা বলে না বললে খুবই অন্যায় হবে, সেটা হচ্ছে আমার সহধর্মিনী মিসেস সরোজিনী পরিদা অধিকারী, তার তো কনস্ট্যান্ট প্রেরণা ছিল, নিজে গান করতো। এখন অসুবিধা হচ্ছে, এখন ওই চোখে দেখার একটা অসুবিধা হয়েছে, পারে না, তো যাক তার অনুপ্রেরণায় আজকে সা হয় কি না জানি না, তবে করার চেষ্টা করি। সা করতে গিয়ে সার হয়ে যায় কিনা আমি জানি না। যাই হোক, ক্ষমা ঘৃণে করে সকালে মেনে নেবে এটা। আর একটা হচ্ছে প্রথম থেকেই, এবং আজকের এই যে অনুষ্ঠানে এসেছি তার পিছনে একটা ভিতর থেকে ছিল একটা রবীন্দ্রনাথের, শুধু রবীন্দ্রনাথের উপরেশ্বর থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যেটা এসছে সেটা একটা কথা বলছিলাম, বসুধৈব কুটুম্বকম। আমি একটা সকালে এটা পাঠাতাম প্রত্যেক দিন, 10 জানুয়ারি 2022 অবধি আমি এটা করেছি। 10 জানুয়ারি হঠাৎ অসুস্থ হয়ে পড়লাম, তারপর থেকে বন্ধ হয়ে গেছে। এবং বসুধৈব কুটুম্বকম কথাটার মানে হচ্ছে হোল ওয়ার্ল্ড ইজ ওয়ান, গোটা পৃথিবী এক, এবং নান অপাস ইজ আইসোলেটেড, কেউ আমরা বিচ্ছিন্ন নয়। আমাদের মধ্যে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের নারীর যোগ আছে, এবং এই নারীর যোগ এটাই আমার, আমি নিশ্চিত তোমরা সকলেই জানো, তোমরাই বলছি সকলকে ইনক্লুডিং তার মধ্যে যাই হোক, হোমিওপ্যাথি ছাত্র, হোমিওপ্যাথি আমার ছিল আমার কর্মস্থান। হোমিওপ্যাথির যে মূল স্তম্ভটা ছিল সেটা হচ্ছে হোলিজম, অন দ্য বেস অফ হোলিজম। হোলিজম মানে সব এক, সমন্বয়। আমরা ওই একটা আলাদা আলাদা রোগের অসুখ করি না, একটা মানুষকে গোটা স্টাডি করে একটা আমাদের ট্রিটমেন্ট করে, যেটাকে টোটালিটি অফ সিমটা বলে। এইটাই হচ্ছে হোলিস্টিক মানে যে অ্যাসপেক্ট তার। এবং এই হোলিজম এটা নিয়ে স্মুথ আফ্রিকান স্টেটম্যান ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, উনি এই হোলিজমের উপরে কাজ করেছেন। হোলিজমের আমরা প্রথম থেকে অনেকের মধ্যে পাই, এবং এই হোলিজমকে বেশ করি আমাদের সব কিছু। হোলিজমের মানে আমরা সব এক, এবং রবীন্দ্রনাথের মধ্যে এটা তো ঘুরি সব জায়গায় আমরা পাই। হ্যাঁ, আমরা ওই যে চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী, রাখি রায় বসুধারে খণ্ড ক্ষুদ্র করি। আমরা দুঃখিত, আমরা কিন্তু উল্টো পথে চলেছি। আমাদের রিড্যাকশনিজম, আমরা ভাগ করছি, সব কিছুকে ভাগ করছি, একটা নেশনকে ভাগ করছি, জাতির বিচারে, ধর্মের বিচারে, বর্ণের বিচারে ভাগ করতে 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 আমরা যে কোথায় গিয়ে পৌঁছেছি তার ঠিক নেই। আমাদের নিজের প্রাঙ্গণ, আমাদের নিজের উঠোন সেটাকে শতচ্ছিন্ন শতভাগে বিভক্ত করছি। রবীন্দ্রনাথ এর এগেনস্টে ছিলেন, আইনস্টাইন এর এগেনস্টে ছিলেন, যত চিন্তাবিদ এর এগেনস্টে ছিলেন, এবং এটারই ছায়া আমরা পাই আমাদের উপনিষদে। এবং সেখানে হচ্ছে এই বসুধৈব কুটুম্বকম, হোল ওয়ার্ল্ড ইজ ওয়ান, এই হোল ওয়ার্ল্ড ইজ ওয়ান, এইটাই আমরা কিন্তু উপনিষদ আমরা যদি চাই সেখানে সেই দেখতে পাই। একই কথা আমার বন্ধু, যদিও সিনিয়র কিন্তু আজকে এসছে আমাদের এই একাদশ বর্ষে এসে, আব্দুল হামিদ সরকার। এবং আব্দুল হামিদ সরকার কথায় কথায় আবার বাবার নাম উল্লেখ করলেন, দাদুর কথা উল্লেখ করলেন। দাদুর নাম ছিল আনন্দ, বাবা ছিলেন সচ্চিদ আনন্দ। এই সচ্চিদ আনন্দ, সচ্চিত আনন্দ, এটাই হচ্ছে মূল কথা। আই এম দ্য এক্সিস্টেন্স অ্যাবসলিউট, আই এম দ্য নলেজ অ্যাবসলিউট, আই এম দ্য ব্লিস অ্যাবসলিউট, আই এম হি, আই এম হি, আই এম হি, এই হচ্ছে সচ্চিদানন্দের মূল কথা। আমরা সব এক, আই এম দ্য এক্সিস্ট, আমরা সমস্ত যে এক্সিস্টেন্স, তোমার মধ্যে আমি আছি, আমার মধ্যে তুমি আছো, সবার মধ্যে সবাই আছে, মানে এই যে আত্মার যোগ, এটাই হচ্ছে সেই হোলিজমের মূল কথা। এবং এই
এইটাকে বেশ করে আমাদের সমস্ত কী বলবো প্রগ্রেস। আমরা যখন হোয়েন উই ইউনাইট উই স্ট্যান্ড, হোয়েন উই ডিভাইড উই ফল। কিন্তু আমরা ভুলে যাই, আমরা সেই বিচ্ছিন্নতাবাদের শিকার হয়ে যাই। কিন্তু আমি প্রথম থেকে চেষ্টা করি এই ইউনিটির কথা। আমি আরও একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা গ্রুপে আছে আমার, ইউনিটি ইন ডাইভার্সিটি, তো সেই গ্রুপটা খুব ভালো করতো। কিন্তু তারপরে অবশ্য আমার ওই গ্রামের বাড়িতে আমার একটা পৈতৃক না, আমার বংশের একটা মন্দিরকে বেশ করে সবাইকে ইউনাইট করার চেষ্টা করছি, এবং সেটা হচ্ছে ধরমপুর জি আনন্দ আশ্রম, গোপাল দেব আনন্দ আশ্রম। তার মধ্যে তোমাদের মধ্যে কেউ কেউ আছে মেম্বার, যারা ইচ্ছা করো আমি গ্রুপে নিতে পারি। এটা ওই একই ভিউ রেখা আমি চলেছি, এবং আমার গত বছরের যে প্রচেষ্টা ছিল এটাকে বেশ করি আমাদের একটা গানে রেকর্ড করেছিলাম। আমি যেটা বলছিলাম যে আমি একদম অজ্ঞ ছিলাম, কিন্তু এই দু তিন বছরে একটু একটু ওই সা হচ্ছে গেলে জানি না, কিন্তু করার চেষ্টা করছি। এবং এটা বেশি এটাকে বেশ করে গত বছরে প্রেজেন্ট করেছিলাম আনন্দ। আনন্দ হচ্ছে আমাদের মূল কথা, আনন্দের পরেই আসছে সুন্দর। সত্যম শিবম আনন্দম, এই যে তিনটে বাক্য, এক যা সত্য তাই শিব মানে কনস্ট্যান্ট ধ্রুব এবং তাই সুন্দর। এই সত্যম শিবম শিবম সুন্দরমকে বেশ করে আজকে আমার চেষ্টা উপস্থাপন করা যে সুন্দর সুন্দর বিউটি। নব আনন্দে জাগ আজি, নব রবি কিরণে শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে, উৎসারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বসিত আশা গীতি, অমৃত পুষ্প গন্ধ বহে আজি এই শান্তি পবনে। এইটাকে বেশ করে আজকে আমি চেষ্টা করছি আমাদের এই গীতি আলোক্য বলো বা যাই বলো, যাতে আনন্দ সরি সুন্দর সুন্দরের আরাধনায়। সত্যম শিবম সুন্দরম বর্ণবাণী ঘোষিত ভুবনে, যা সত্য তাই নির্মল ও সুন্দর উপলব্ধি সর্বক্ষণে। সত্য নিহিত রয় বাস্তবে, বাস্তব নিহিত প্রকৃতিতে, প্রকৃতির অন্তর্নিহিত সত্য শান্ত সমাহিত শান্তিতে, নির্মল প্রকৃতির সৌন্দর্য বাইরে প্রকাশিত ব্যাপ্তিতে, চেতনায় উদ্বেলিত সেই সৌন্দর্য রয় অমূল্য প্রাপ্তিতে। আমারই চেতনা রঙে পান্না হলো সবুজ, চুনি উঠো রাঙা হয়ে, আমি চোখ মেলুম আকাশে, জ্বলে উঠো আলো পূর্বে পশ্চিমে, গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে। কবির বিশ্বকবির যে উপলব্ধি, এবং এটাই হচ্ছে আসল কথা, চেতনাতে আমাদের সেই সৌন্দর্যটা আসছে। একটা ছোট্ট ধাঁধা মানুষ হতে পারে, তবু বলছি, কোনো একটা গভীর অরণ্যে যেখানে কোনো জনপ্রাণী নেই, কোনো জনপ্রাণী মানে লিভিং কেউ কোনো ক্রিয়েচার নেই, ওখানে যদি একটা গাছ ভূপাতিত হয় পরে, একটা ছোট্ট প্রশ্ন, শব্দ হবে? একটা গাছ মাটিতে পড়ল গভীর অরণ্যে যেখানে কোনো জনপ্রাণী নেই, সেখানে কোনো শব্দ হবে কি? কি বলবে কেউ? হবে, সবাই একমত শব্দ হবে, গাছটা পড়েছে শব্দ হবে? আমি দুঃখিত, কোনো শব্দ হবে না। তার কারণ হচ্ছে গাছটা পড়ল, তাতে একটা তরঙ্গ সৃষ্টি হলো, তরঙ্গ চারিদিকে ছড়িয়ে পড়লো, তরঙ্গ রিসিভ করার মতো তো কিছু নেই। তরঙ্গ রিসিভ করছে কে? আমাদের শ্রবণেন্দ্রিয়, সেখান থেকে পৌঁছচ্ছে আমাদের ব্রেনে, সেখান থেকে আমাদের কনসাসনেসে, তখন বুঝছি হ্যাঁ একটা গাছ পড়লো, একটা গান হলো, আমরা একটা মিষ্টি যখন খাচ্ছি, মিষ্টি যখন মুখে দিলাম, যে রস আস্বাদন করলাম, সেইটা যে যখন আমার চেতনাতে গেল, ও কী সুস্মিষ্ট। আমাদের ভালো মন্দ সব কিছু বিচার হচ্ছে আমাদের যখন চেতনাতে যাচ্ছি। এবং এইটাকে বেশ করি ঠাকুর কী বললেন গিরিশচন্দ্রকে, তোর চৈতন্য হোক। এই চৈতন্য এতে কী জিনিসে বলা মুশকিল, আমাদের সবই আছে, কিন্তু ওই চৈতন্যকে আমরা ঘুমিয়ে রেখেছি, চাপা দিয়ে রেখেছি। তো চৈতন্য জাগরিত হোক, সবার কনসাসনেস আসুক, সবার ভালো মন্দের আমরা চেষ্টা করবো, কারণ সবার তোমার ভালো মন্দে আমার ভালো, সবার ভালোর মধ্যেই আমার ভালো। আমি বিচ্ছিন্নভাবে এই জগতে থাকতে পারি না, না নিজে আসলে এটা কেউ কিন্তু বিচ্ছিন্ন নয়। এইটাকে উপলব্ধি করে আমার আজকের প্রচেষ্টা সুন্দর।
এই যে সুন্দর কথা আমরা রবীন্দ্রনাথের কাছ থেকে পেলাম, তারপর হচ্ছে সেই সৌন্দর্য হোক উদ্ভাসিত চেতনায় সবাকার, মঙ্গলময় সত্য হোক প্রতিষ্ঠিত সুন্দর সহকার। অন্তরের উপচারে সাজাই নৈবেদ্য সুন্দরের তরে, থাকি অপেক্ষায় আমার সকল নিয়ে পথের ধারে। আমার প্রথম গান এই সুন্দরকে আহ্বান করে, কারণ সুন্দরের যে সুন্দরের পথে আমি বসে আছি, গান রবীন্দ্রনাথের, তোমায় চেয়ে আছি বসে পথের ধারে সুন্দর হয়ে। ভৈরবীর আগে গানটা রবীন্দ্রনাথ করেছেন, আমি এটা করার চেষ্টা করছি। হবে না হবে ক্ষমা করে নেবে, কিন্তু তোর সামনে বলছে এটাই যথেষ্ট। তোমায় চেয়ে আছি আছি বসে পথের ধারে সুন্দর হয়ে, চোলা প্রাণের বিনা তারে তারে সুন্দর হয়ে। তোমায় কে আছি বসে পথের ধারে সুন্দর হয়ে, নাই যে কুসুম মালা গাছ, সরি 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 ভেরি সরি, এইটাই তো মুশকিল হয়ে যায়। স্কেল চেঞ্জার, স্কেলের সঙ্গে মিলছিল না। তোমাকে আছি বসে আছি বসে পথের ধারে সুন্দর হয়ে, জমলো ধুলা প্রাণের বিনা তারে তারে সুন্দর হয়ে, নাই যে কুশ মালা গাজব কিসে কান্নার গান বিনা এনেছি যে, নাই যে কুশ মালা গাজব কিসে কান্নার গান বিনা এনেছি যে, দূর হতে তা শুনতে পাবে পাবে গো অন্ধকারে সুন্দর হে, জমলো ধুলা প্রাণের বিনা তারে তারে সুন্দর হে, তোমায় কে আছি বসে পথের ধারে সুন্দর হে, দিনের পরে দিন কেটে যায় সুন্দর হে, মরে হৃদয় কোন পিপাসায় সুন্দর হে, দিনের পরে দিন কেটে যায় সুন্দর হে, মরে হৃদয় কোন পিপাসায় সুন্দর হে, শূন্য ঘাট আমি কি যে করি, শূন্য ঘাটে আমি কি যে করি, রঙিন পালে কবে আসবে তুরি, পারি দেব কবে পারি দেব কবে সুধা রসের পারাবারে সুন্দর হে, জমলো ধুলা প্রাণের বিনা তারে তারে সুন্দর হে, তোমায় চেয়ে আছি বসে পথের ধারে সুন্দর হে। গলাটা কাজ করছে না, ভিতরে থেকে একটা উইকনেস, তাতে একটা যেন দম পাচ্ছি না, দেখ আশা করো সব ক্ষমা ঘেন্দা করে নেবে। আচ্ছা থ্যাংক ইউ, ঠিক না জানি, ওইটাই আমার আশা, ওটাই আমার সাহস, ওটাই আমার সব কিছু ভরসা। কাজী এই যে সুন্দর, হে সুন্দর তোমার পথে আমি বসে আছি, তুমি এসো, তুমি এসো আমার প্রাণে, তুমি এসো সবাকার সাথে সবার সাথে, হে সুন্দর মণিমণি কি অপূর্ব তব রূপ মহিমা, বর্ণময় বর্ণনায় অক্ষম আমি না পাই কোনো সীমা পরিসীমা, তুমি তোমার রূপ মাধুর্যে করো নন্দিত বিশ্বভুবন, কিরণ সম্পাতে তব করো আলোকিত নিখিল জীবন, নানা কবি নানাভাবে করেছেন তব রূপ কীর্তন,
নব নব রূপে এসো কর মহিমান্বিত নরজীবন। পরের গান, তুমি নব নব রূপে এসো প্রাণে। এটা রামকেলি রাগে রবীন্দ্রনাথ এটা রচনা করেছেন, তিতালে গানটা, কিন্তু কোনো তালে কিছু বেতালা তো আজ কিছু করার নেই। তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে প্রভুনে এসো গানে, এসো গন্ধে বরণে গানে, তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো এসো অঙ্গে পুলক ময় পরশে, এসো গীতে সুধাময় হরষে, এসো অঙ্গে পুলক ময় পরশে, এসো চিতে সুধাময় হরষে, এসো মুগ্ধ মোদিত তুনয়ানে, এসো গন্ধে বরণ গানে, তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো নির্মল এসো নির্মল উজ্জ্বল কান্ত, এসো সুন্দর তিক্ত প্রশান্ত, এসো নির্মল উজ্জ্বল কান্ত, এসো সুন্দর তিক্ত প্রশান্ত, এসো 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 হে বিচিত্র বিধানে, এসো এসো হে বিচিত্র বিধানে, এসো দুঃখে সুখে এসো মর্মে, এসো নিত নিত সব কর্মে, এসো দুঃখে সুখে এসো মর্মে, এসো নিত নিত সব কর্মে, এসো সকল কর্ম অবসানে, এসো দু এসো গন্ধে বরণ গানে, তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে। খোঁজ দিতে পারছি কোনো বেশে এসে তো যাবে করে উদ্ভাসিত দশ দিশি, বিশ্ব চরাচর দাঁড়াই থমকি হরষে প্রাণ উচ্ছ্বসী, সুন্দর হে তুমি সত্য তুমি আনন্দ বিশ্ব বন্দিত, রস বৈষ রসং হেবায়ং লাব্ধনন্দী ভবতী বর্ণিত, তুমি অমৃত রস হে আস্বাদনে হয় জীবন ধন্য, কেমনে বলিব ওহে সুন্দর হেথা আমি অতি নগণ্য। পরের গান সুন্দরকে বর্ণনা কীভাবে করব আমি ভেবে পাচ্ছি না, আমি অক্ষম তোমার রূপ বর্ণনায়, আর তুমি যখন এসছো তোমাকে কিভাবে বরণ করব, যে কেউ যখন আসে নতুন বধু বিয়ের পরে আসছে তাকে দরজায় দাঁড়িয়ে রাখা হয়, যতক্ষণ পর্যন্ত বরণ না করা হয় ততক্ষণ পর্যন্ত ভিতরে ঢুকতে পারে না, যা কিছু নতুন যা কিছু মানে কী বলবো আমাদের শ্রদ্ধ বা যা কিছু তাকে আমরা বরণ করি, কিন্তু সুন্দর তুমি এসছো তোমাকে কীভাবে বরণ করব। কাজী এখানে কবির পরবর্তী গান, ও হে সুন্দর মুড়ি মুড়ি, গানটা বাহারে কবি লিখেছেন, বাহারে এবং কারবা কাহার পাত কারবা তালে আর কি,
ও হে সুন্দর মোরি মোরি তোমায় কি দিয়ে বরণ করি, ও হে সুন্দর মোরি মোরি তব ফাল্গুন যেন আসে, আজি মোর পরাণের পাশে তব ফাল্গুন যেন আসে, আজি মোর পরাণের পাশে জয় সুধারস গারে ভারে মম অঞ্জলি ভরি ভরি, ও হে সুন্দর মোরি মোরি, ও হে সুন্দর মোরি মোরি, মধু সমীর দিগন চলে আনে পুলক পূজাঞ্জলি, মম হৃদয়ের পথ তলে যেন চঞ্চল আসে তুলি, মধু সমীর দিগন চলে আনে পুলক পূজাঞ্জলি, মম হৃদয়ের পথ তলে যেন চঞ্চল আসে তুলি, মম মনের বনের সাথে মম মনের বনের সাথে যেন লিখিল কোকিল ডাকে, মম মনের বনের সাথে যেন লিখিল কোকিল ডাকে, যেন মঞ্জুরি দীপশিখা নীল অম্বরে রাখে ধরি, ও হে সুন্দর মোরি মোরি, ও হে সুন্দর মোরি মোরি তোমায় কি দিয়ে বরণ করি, ও হে সুন্দর মোরি মোরি। কাজী এই সুন্দর তোমাকে কীভাবে বরণ করবো? আমি তো আমরা তো কিছু নামে জানি না, তুমি দয়া করে তুমি আসবে। যাই হোক, মনে যখন সেই সুন্দরকে আমরা পাচ্ছি তখন তখন আমাদের কি সুন্দর, তুমি এসেছ আপনা হতে আমার এই জোর, আমার কোনো ক্ষমতা নেই, আমি তোমাকে আনতে পারি না, তুমি নিজে থেকে আমার কাছে এসছো, আমার অন্তরে তোমার টানে আমি এসছি, তুমি আমার মধ্যে প্রকাশিত হয়েছো। সুন্দর তুমি এসেছো আপনা হতে আমার এই জীবনে, করেছো মনে আপন গুণে জীবন ধন্য গৌরব দানে, উপলব্ধি তোমার সঙ্গ রোমাঞ্চিত তব কোমল স্পর্শে, সকল সত্তা হলো পূর্ণ আখি মোহিত তোমার দরসে, সুন্দর মম হৃদয়ে মাঝারে রাখিলে সুধা সঞ্চয় করে, জন্ম জন্মান্তরের পূর্ণ ফল দিলে মোরে অকাতরে। তুমি এসছো তোমার সঙ্গ পেলাম আমার, আমাকে তুমি পূর্ণ হলো, আমার জীবনটা ধন্য হলো, জন্ম জন্মান্তরে আমি এই জীবনই লাভ করলাম। পরবর্তী গান রবীন্দ্রনাথের এবং এটা দেশ রাগে, রাগের যেটা সেটা দেশ রাগে এবং ঝম্পক তালে, আমি অক্ষম, আমি করতে সেইভাবে পারবো না, কিন্তু তবু যেটা হচ্ছে এবং এটা শুধু সুন্দর তোমাদের সকলের মধ্যে দিয়ে সেটা প্রকাশিত, তোমাদের সকলকে আমার এটাই বলার কথা। এই লোহিনু সঙ্গ তব সুন্দর, হে সুন্দর এই লোহিনু সঙ্গ তব সুন্দর, হে সুন্দর পূর্ণ হল অঙ্গ মম পূর্ণ হল অন্তর, সুন্দর হে সুন্দর এই লোহিনু সঙ্গ তব সুন্দর, হে সুন্দর আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, হৃদগগনে আবদ হল সৌরভেতে মন্থর, সুন্দর হে সুন্দর এই লোহিনু সঙ্গ তব সুন্দর, হে সুন্দর এই তোমার পরশ রাগে চিত্ত হল রঞ্জিত, এই তোমার মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত, এই তোমার পরশ রাগে চিত্ত হল রঞ্জিত, এই তোমার মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত, তোমার মাঝে এমনি করে
নবীন করি রাজের মোড়ে তোমারে তোমারে মাঝে এমনি করে নবীন করি রাজের মোড়ে এই জনমে এই জনমে ঘটালে মোর জন্ম জন্মান্তর সুন্দর হে সুন্দর এই লোহিন সঙ্গ তব সুন্দর হে সুন্দর পূর্ণ হল অঙ্গ মম পূর্ণ হল অন্তর সুন্দর হে সুন্দর সুন্দর তুমি এসছো তোমার পেয়ে আমার এই জীবন পূর্ণ হলো এবং আমি ধন্য হলাম আমার এই এক জন্মেই আমি জন্ম জন্মান্তরের ফল পেয়েছি তোমাকে পেয়ে সঙ্গীতহীন উষর মরু কর মুখরিত গানে গানে ধ্বনিত হোক ওই সুন্দর অমরা অমরা লোকের সুরে টানে ওরে ওহে করুণাময় সিন্ধু পাষাণ হৃদয় হোক বিগলিত তোমার অপৃত পরশে প্রেমাক্ত হয়ে হোক বর্ষিত প্রেমাস্ত্র হয়ে হোক বর্ষিত এইগুলো তো মাথায় থাকে না বাচ্চা ঠিক আছে স্কেল চেঞ্জের স্কেলটা না মিললেও কিছু করার নেই লহ লহ তুলে লহ নীরব বীণা ধানি তোমার নন্দন নিকুঞ্জ হতে সুর দেহতায় আনি ওহে সুন্দর হে সুন্দর লহ লহ তুলে লহ নীরব বীণা ধানি তোমার নন্দন নিকুঞ্জ হতে সুর দেহতায় আনি ওহে সুন্দর হে সুন্দর আমি আর আমি আধার বিছায়ে আছি রাতের আকাশে তোমারই আশ্বাসে আমি আধার বিছায়ে আছি রাতের আকাশে তোমারই আশ্বাসে তারাই তারাই জাগাও তাহার আলোক ভরা বাণী ওহে সুন্দর হে সুন্দর লহ লহ তুলে লহ নীরব বীণা ধানি তোমার নন্দন কুঞ্জ হতে সুদেহতায় আনি ওহে সুন্দর হে সুন্দর ভাসান আমার কঠিন দুঃখে তোমায় কেঁদে বলে পরশ দিয়ে সরস কর ভাষা ও সুজলে ওহে সুন্দর হে সুন্দর ভাসান আমার কঠিন দুঃখে তোমায় কেঁদে বলে পরশ দিয়ে সরস কর ভাষা ও সুজলে ওহে সুন্দর হে সুন্দর শুষ্ক যে এই নগ্ন মরু নিত্য মরে রাজে আমার চিত মাঝে শুষ্ক যে এই নগ্ন মরু নিত্য মরে রাজে আমার চিত মাঝে তর শ্যামল রসে আতর তাহার লোকে দেহ তারি ওহে সুন্দর হে সুন্দর লহ লহ তুলে লহ নীরব বীণা ধানি তোমার নন্দন নিকুঞ্জ হতে সুদে হতায় আনি ওহে সুন্দর হে সুন্দর ভিতরে মধ্যে খুব ওই ফিল করছে আর একটু দেরি হবে কি আছে কটা বাজে রাইট বেজে গেছে দুটো হ্যাঁ হয়ে গেছে আর পাঁচ সাত মিনিট কিচ্ছু দেরি হবে না পাঁচ সাত বল তো ও কিচ্ছু দেরি হবে আর জাস্ট পাঁচ মিনিট যাই হোক এটা ব্রেক ব্রেক করা যাবে না হয়ে গেছে পাঁচ মিনিট লাগবে না হে সুন্দর যবে তুমি দাঁড়াও এসে মহারাজার সাজে আমি অভাজন
হই ধন্য হেরি তোমার হৃদয় মাঝে, সকল দেহ মন হয় ঢংকৃত বিনা সম তব পরশে, স্বার্থ মোহ গর্ব যত হয় তুরীভূত তোমার সকাশে, তব পদ তলে গ্রহ রবি তারকা আদি হয় মলিন, তব উজ্জ্বল মূর্তি বাজে আর সব হয় মিলিন। ওইটার জন্য বোধহয় ইয়ে হচ্ছে না, পরের গান বিহাগ রাগে ঝাপ তালে। মহারাজ কি সাজে এলে হৃদয় পুরো মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ কি সাজে এলে হৃদয় পুরো মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ কি সাজে গর্ব সব টুটিয়া মুখি পরে লুটিয়া, গর্ব সব টুটিয়া মুখি পরে লুটিয়া, সকল মম দেহ মন বিনা সম বাজে, মহারাজ কি সাজে এলে হৃদয় পুরো মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ কি সাজে একই পুলক বেদনা বহেছে মধুবাই, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে, একই পুলক বেদনা বহেছে মধুবাই, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে, কল্পনা হীনয়নে হীর না কিছু ভুবনে, কল্পনা হীনয়নে হীর না কিছু ভুবনে, নিরকি শুধু অন্তরে সুন্দর বিরাজে, মহারাজ কি সাজে এলে হৃদয় পুরো মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ কি সাজে। মহারাজ তুমি এসছো, তুমি সুন্দর, তুমি মহারাজের বেশে এসছো, তোমাকে দেখে গর্ব মানে চন্দ্র সূর্য গ্রহ তোমার পায়ের কাছে লুটিয়ে পড়ছে, কাজী সেই অবস্থায় আমি ধন্য তোমাকে পেয়ে। তোমায় যদি জানিলাম হে নাথ সুন্দর রূপে অন্তরে, তুমি সত্য তুমি শিব তুমি হে আনন্দ অম্বরে, তুমি রয়েছো সকল জীবের অন্তরের অন্তঃস্থলে, স্থাবর জঙ্গমে অণু পরমাণু ক্রিয়া রসায়ন জালে, আমার যত চিন্তা ভাবনা আমার যত জ্ঞান অজ্ঞান তোমারে ঘিরে হয় যেন আবর্তিত, তোমায় যেন হয় নার। পরের গান ঝিঝির রাগ, ঝিঝির রাগে ঝম্পক তালে, তবে এটা ওই কিছুটা আমি জানি না ওই টপ্পা অঙ্গের গান, আমি অক্ষম আমি তোমাদের সঙ্গে বলছি। ধাই যেন সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে, ধাই যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে, যাই যেন মোর সকল গভীর আশা প্রভু তোমার কানে, তোমার কানে, তোমার কানে, ধাই যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে, চিত্ত মম যখন যেথা থাকে সারা যেন দেশে তব ডাকে, তত বাঁধন সব টুটে যেন প্রভু তোমার টানে, তোমার টানে, তোমার টানে,
বাহিরে রে রেখা ভরা খালি, এবার যেন কি শেষে হয় খালি, অন্তরম ভরে যায় ভরে ফেলবো তোমার দানে, তোমার দানে, তোমার দানে। হে হে বন্ধু, হে বন্ধু মোর, হে অন্তর তর, এ জীবনে যা কিছু সুন্দর। হে বন্ধু মোর, হে অন্তর তর, এ জীবনে যা কিছু সুন্দর, সকলিয়ায় করে উঠু সুরে প্রভু তোমার গানে, তোমার গানে, তোমার গানে। তুমি যখন এসেছো সব কিছু আমি পূর্ণ, সমস্ত কিছু তুমি আমাকে নয় গোটা বিশ্ব তুমি মোহিত করছো। হে বিশ্বরাজ তুমি এসো, তোমারই মধুর রূপে ভরেছ ভুবন, মুগ্ধ নয়ন মম পুলকিত মোহিত মন। তরুণ অরুণ নবীন ভাতি, পূর্ণিমা প্রসন্ন রাতি, রূপ রাশি বিকশিত তনু কুসুম বন। তোমা পানে চাহি সকলের সুন্দর, রূপ হেরি আকুল অন্তর, তোমারে ঘেরিয়া ফিরে নিরন্তর, তোমার প্রেম চাহি উঠে সঙ্গী তোমার পানে, গগন পূর্ণ প্রেম গানে, তোমার চরণ করেছে বরণ নিখিল জনে। এটা রবীন্দ্রনাথের থেকে নিয়ে, কারণ আমি অক্ষম, আমি বর্ণ নিতে পারি না, রবীন্দ্রনাথ থেকে এটা করছি। হে সুন্দর তব বর্ণনায় অক্ষম আমি, লইনি স্মরণ বিশ্বকবির চোখে তাই আমাদের এই বিশ্ব দর্শন। হে বিশ্বরাজ তুমি বিরাজ তব আপনার মহিমায়, রবি শশী গ্রহ তারা করে খেলা তব নীল নীলিমায়। পরের গান তিলক কামদ রাগে ঝাপতালে, এবং জাস্ট এক মিনিট, এক দু মিনিট, চার লাইনের। মধুর রূপে বিরাজ হে বিশ্বরাজ, শোভন, সরি ওই একই জিনিস মনে থাকে না, স্কেল। মধুর রূপে বিরাজ হে বিশ্বরাজ, শোভন সভা নিরোখী মন প্রাণ ভুলে। মধুর রূপে বিরাজ হে বিশ্বরাজ, শোভন সভা নিরোখী মন প্রাণ ভুলে। মধুর রূপে বিরাজ হে বিশ্বরাজ, নীরব নিশে সুন্দর, নীরব নিশে সুন্দর, বিমল নীলাম্বর, নীরব নিশে সুন্দর, বিমল নীলাম্বর, যুগের চির চন্দ্রকলা চরণ মূলে। মধুর রূপে বিরাজ হে বিশ্বরাজ, শোভন সভা নিরোখী মন প্রাণ ভুলে। মধুর রূপে বিরাজ হে বিশ্বরাজ। ধন্যবাদ সকলকে এইটুকু সময় দেওয়ার জন্য। ভালো মন্দ আমি জানি না, আমার অন্তরের যেটুকু ফিল করছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য।